আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা আজকে আবার চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু একদম অফার দিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হারুন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে নাকি অফার দিয়ে দিচ্ছেন ভাই? আর ভাই অফার মানে কি পুরো একেবারে ফিদা অফার ভাই। কি কালেকশন নিয়ে আসছেন ভাই? ও কালেকশন তো অভাব নেই, আমার ভাই বোনরা কি কালেকশন দেখবো। চলুন প্রথমে অবলা দিয়ে শুরু করা যাক। যারা ঝুঁকি 67 অবলা খোঁজেন, একদম কম টাকা একদম ভালো একটি মেশিন খোঁজেন, টেবিল স্ট্যান্ড মেশিনের কোয়ালিটি দেখেন কত সুন্দর ফ্রেশ। এটা অনলি 14,000 টাকা ভাই। হারুন ভাই অনলি 14,000 টাকা, খুব পানির দাম ভাই। দাম কি বেশি হয়েছে? পানির দাম মানে কি ভাই, চ্যালেঞ্জ ভাই। এরকম 700 বলে যদি কোথাও 14,000 টাকা দেয়, দেন আপনার যদি ভিডিও দেখে 500 টাকা স্যার, মাত্র 13,500। এটা ফিক্সড দাম 13,500 টাকা ভাই। এরকম দামা দিন না ভাই, এরকম সুন্দর ফ্রেশ কোন এই মালগুলো পাওয়া যায় না ভাই। এগুলা আমার কাছে আলহামদুলিল্লাহ 2 থেকে 3 পিস কালেকশন আছে। যারা এগুলা নিতে চান একদম পানির দামে মাত্র 13,500 ফিক্সড দাম। আবারও দিলাম ভাই 91 ভাই, একদম অফার ভাই। 91 ভাই। জি ভাই, এই মেশিনটা তো ভাই সবাই চায়, একদম সবাই চায়। মানে এই মেশিন দিতে পারি না আসলে। এই মেশিনগুলো খুবই সার্ভিস খুবই ভালো। এই মেশিন অফার আগে ভিডিও ছিল কত 16,500 টাকা না, তো আজকের জন্য অফার মাত্র 15,500। জান কি বলেন ভাই? একদম চ্যালেঞ্জ, বাজার চ্যালেঞ্জ। 15,500 ভাই। মেশিনের কন্ডিশন তো একদম ফ্রেশ ভাই, খুবই ফ্রেশ ভাই। আর সাউন্ড এত ভালো আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আর মেশিনটা দেখেন ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ অরিজিনালি। আসলে দেখেন মেশিনটা দেখেন কত সুন্দর ফ্রেশ। মেশিনের শেপগুলো দেখেন, এখনো একটু স্পট পড়বে দূরে কথা, দেখেন কি সুন্দর ফ্রেশ আছে। তার টাইম পিরিয়ড দেন যদি বেশি দিন মেশিন চলতো, একটা তেলের যে একটা ময়লার ভাব এটা আসছে, এখনো আসেন, দেখেন কি সুন্দর ফ্রেশ। তো আলহামদুলিল্লাহ জ্যাকের সবচেয়ে ভালো গুড মেশিন সার্ভিস খুবই ভালো। যে জ্যাকের এটা মোবাইল নাম্বার হচ্ছে আপনার 9100B। তো আমার কোনো ভাই আমার কোনো ভাবি যদি মেশিনগুলো নিতে চান বাসা বাড়িতে কাজের জন্য, খুবই ভালো মেশিন আলহামদুলিল্লাহ। সার্ভিস কোয়ালিটি খুবই ভালো। অনলি 15,500 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা জ্যাকের সব ভাই এটা কিনে আসছেন ভাই? আরে ভাই আইফোন 50 প্রো ম্যাক্স নিয়ে আসলাম ভাই। আর ভাই আইফোন 50 ভাই মোবাইল না, আমি নিয়ে আসলাম মেশিন। এটা জ্যাকের সবচেয়ে আপডেট A4F। এটা আগের ভিডিও ছিল 30,000 টাকা, আজকের অফার মাত্র 29,000 টাকা ভাই। কি বলেন ভাই? একদম পানির দাম ভাই। শুধু আমার ভাই কন্ডিশনটা ভাই একদম ফ্রেশ ভাই, এত ফ্রেশ দেখেন ভিতরে কন্ডিশনটা ভাই দেখেন, ওরে ভাই একদম খুবই ফ্রেশ। আর এই মেশিনগুলো আমার ভাড়া মেশিন, বর্তমানে ভাড়ার চাহিদা কম বা ভাড়া অবস্থা খুবই খারাপ। এই দাম নিজের টাকা প্যাকেট কিনা, এই নিউজ দাম হচ্ছে আপনার 48,000 টাকা। আর এই মেশিন ইউজ অনলি মাত্র 4 মাস। সত্যি কথা বললাম, জেনুইন কথা, মাত্র 4 মাস ইউজ করা। খুবই ভালো মেশিন, একদম সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। যারা এই মেশিনগুলো নিতে চান দাম পড়বো অনলি 29,000 টাকা। যদি হারুন ভাই ভিডিও দেখেন আরো 500 টাকা স্যার, যান 28,500 টাকা ভাই, শুধু আপনার জন্য ভাই। আবার আরেকটা আছে ভাই জ্যাক A2S না ভাই? A2S খুবই ভালো মেশিন, ফ্রেশ কন্ডিশন একদম। এটা মডেল নাম আমরা A2S। টেবিল স্ট্যান্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। দাম পড়বে অনলি 24,500 টাকা ভাই। 24,500? হ্যাঁ, যদি 500 দেন। যদি হারুন প্রো ভিডিও দেখে ফোন দেয় বা হারুন প্রো ভিডিও দেখছি, মাত্র ফিক্সড দাম 24,000 টাকা। এর নিচে বাই করা যাবে না, একদম ফিক্সড দাম 24,000 টাকা। আমার কোনো ভাই বা কোনো ভাবি যদি একটা বাসা একটা অটো মেশিন চান, একদম কম টাকায় একটা ভালো মেশিন খোঁজেন, অনেকে ফোন দেন ভাই একটা ভালো মেশিন আসছে না, একটা অটো মেশিন কিনবো বা টাকার কারণে মেশিন কিনতে পারেন না, আলহামদুলিল্লাহ আপনাদের উদ্দেশ্যে একটা কম টাকায় ভালো নিয়ে আসলাম A3 অনলি 16,500 টাকা ভাই। অনলি 16,500 ফুল অটো ভাই A to Z। এত কম দাম নিয়ে দিচ্ছেন? কম দাম ভাই, আমার এগুলো হিউজফুলের মাল আছে। আর অনেকে একটা বাসা একটা শখ করে একটা অটো মেশিন কিনবো, ঠিক আছে, তো বেশি বাজেটে হওয়ার কারণে অনেকে মেশিন কিনতে পারে না। তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা মাত্র 16,500 টাকা A3 অটো, ফুললি অটো। যারা F4 18-19,000 টাকা দিয়ে কিনেন, আমি মনে করি এগুলো বাদ দিয়ে আপনি এই জ্যাক A3 অটো কিনেন, ফুললি সেম F4 এর মতো দেখতেই, কোয়ালিটি কাজ সবকিছু। এটা অপশন কি, এটা ফুল অটো। অটো সুতা কাটবে, অটো ভ্যাগিজিস, আপনি এগুলো দরকার নাই, ফরম থেকে অফ রাখবেন, সুন্দর বাংলা চলবো, সুন্দর প্রাইস মাত্র 16,500 টাকা। অনেকে জুকির ভিতর দামি মেশিন চায় ভাই, একদম ফুল অটো ভাই। এই যে দেখেন জুকি 7000A/7 সবচেয়ে ভালো মডেল ভাই। ভাই উপরে উঠতেন যদি, আর ভাই উপরে উঠুন ভাই, দর্শকদেরকে দেখিয়ে দেন ভাই। আমার ভিউয়ার্স ভাইদের, দর্শক ভাইদের উদ্দেশ্যে আজকে নিয়ে আসলাম পুরাই আগুন, ঠিক আছে। কাদের এন্টারপ্রাইজ মানে নতুন ভালো কিছু ভাই, একদম ফ্রেশ ভাই, ফ্রেশ কোয়ালিটি ভাই। এটা আমার নিজের টাকা প্যাকেট কিনা, বুঝছেন। এটা কিনছিলাম 48,000 টাকা, কিন্তু ভাড়া চালাইছি মাত্র অনলি 2 মাস ইউজ করা। তো এটা নিতে পারবেন অনলি 28,000 টাকা। আর যদি আপনি ভিডিও থেকে ফোন দেয় মাত্র 500 টাকা, 27,500। আর এটার সাথে একটু অফার আছে কি, তেল 1 লিটার, ববিন 5টা, নীল 2 পাতা, ফ্রি দিব, টাকা নিবো না ভাই। ওকে, শুধু হারুনপুরের ভিডিও দেখে অফার শুধু ভাই।
আর আমার কোনো ভাই যদি ভাবি যদি মেশিন বাসায় আপনারা চান এরকম একটা ভালো ফ্রেশ কোয়ালিটি, আলহামদুলিল্লাহ এগুলো আমাদের কাছে প্রচুর মেশিন আছে আপনাদের উদ্দেশ্যে। যারা কম দামে নিতে চায় ভাই ছাড়বো দিয়ে। হ্যাঁ আর মেশিন আছে মানে কি চলেন একটু নিচে নামি একটু। মেশিনে তো অভাব না ভাই, কাদের এন্টারপ্রাইজ মানে নতুন কিছু ভালো মেশিন, যারা একটা ভালো টাকা অল্প টাকা একটা ভালো ঝুঁকি মেশিন খোঁজেন, বাসা বাড়িতে সারবো একটা মেশিন নিতে চান, তো আলহামদুলিল্লাহ এই মেশিনগুলো আমার কাছে হিউজ পরিমাণ মাল আসছে। এগুলো সারবোদের দাম পড়বো অনলি 11,500 টাকা ভাই, একদম অফার, ফ্রি অফার। এবং কি এর সাথে কি কি আমি দিব 11,500 টাকায়, তেল 1 লিটার, ববিন 2টা, নিডেল 5টা পাবেন, আর ছোট্ট একটা নিডেল খোলা ড্রাইভার পাবেন 11,500 টাকা। আলহামদুলিল্লাহ এই অফারটা শুধু 1 মাসের জন্য অনলি। আর আলহামদুলিল্লাহ এই মেশিনের সাউন্ড কোয়ালিটি এত ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা অনেক মনে করেন ভাই মেশিনের কোয়ালিটি কেমন হবে না হবে, আপনারা এইসব চিন্তা মন থেকে দূর করে দেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে। আপনাদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ আমরা বিশ্বস্ত নিয়ে কাজ করে আমরা অভ্যস্ত। এর দ্বারা জুকি 87 চান একদম ভালো ফ্রেশ কোয়ালিটি, জুকি 87 মাত্র সার্বো দিয়ে মাত্র দাম পড়বো অনলি 11,000 টাকা ভাই, একবার অরিজিনাল জাপানি মেশিন। আপনি যে ভাই কোন ভাই অনেক আমার ভিউয়ার্স ভাই দেখো ভাই একটু কম টাকা ভালো মেশিন দেন, আসছে কিনা অনেক ফোন দিতে পারি না ভাই। এই মালগুলো আছে আমার কাছে অনলি 50 পিস, আমার কাছে মাল আছে 50 পিস, সার্বো দিয়ে পড়বো অনলি 11,000 টাকা। আর দেখেন মেশিনের কোয়ালিটি দেখেন এত ফ্রেশ, দেখেন মডেল নাম্বার ছিল DDL 8700/7 জুকি কর্পোরেশন টোকিও জাপান, এটা অরিজিনাল জাপান। আর ভিতরে কোন সময় দেখেন তার টাঙ্কি গুলো দেখেন কত সুন্দর ফ্রেশ, মেশিনটি বেশি দিন চলতো টাঙ্কিতে কত ময়লা থাকতো এগুলো নাই, তার ভিতরে যে বেশি চলতো দেখেন ভিতরে কোনো ময়লা কিছু আছে কিনা। এটা সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আমি মনে করি আমার কোনো ভাই বা কোনো ভাবি যদি বাসা বাড়িতে একটা ভালো মেশিন খোঁজেন, তো এই মেশিনগুলো আমাদের কাছে অনেক পরিমাণ মাল আছে আলহামদুলিল্লাহ, আপনারা বিশ্বস্ত ছিল আলহামদুলিল্লাহ এগুলো মাল নিতে পারবেন। এবং এই ভিডিওগুলো যা দেখবেন কথা যায় বলতেছি প্রত্যেকটি কাজ মেশিন দিয়ে, তাই ইনশাল্লাহ এরকম মিল রাখি। কোনো আপনারা আসবেন না বিদেশ যে আপনাকে দূরে আসবেন না বিদেশ আপনাকে একটা কম একটা দিমার একটা ইনশাল্লাহ এই চরিত্র পাবেন না। আপনাদেরকে ভালো মেশিন দিতে ভাই সুনামটা আমাদেরই হবে, তাই না? একটা ভালো মেশিন পাইলে জিজ্ঞাসা ভাই ভাবি এই মেশিন করতে নিয়েছেন, আবার জিজ্ঞাসা ভাবি এই মেশিনে করতে নিয়ে আসছেন, আপনি বলবেন ওই যে কাদের ভিডিও দেখছিলাম মামুন ভাই হারুন প্রো ভিডিও দেখছিলাম, তাদের মেশিনগুলো কথাটা ভালো, সার্ভিস খুব ভালো দেয়। তো এই মেশিনগুলো আমরা অল বাংলাদেশ ঘুরে থাকি, আপনারা চাইলে যে কোনো বাংলাদেশের সব জায়গায় মাল নিতে পারবেন। আপনারা আলহামদুলিল্লাহ কথা বেশি বলা ঠিক না, অনেক লং ভিডিও যাচ্ছে, তো আলহামদুলিল্লাহ আপনারা যে কোনো মেশিন আপনি নিতে পারবেন আমাদের কাছে বিশ্বস্তর সাথে একদম আলহামদুলিল্লাহ যে কোনো প্রান্তে দিয়ে থাকেন, যে কোনো প্রান্তে। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা সব জায়গায় মাল পাঠাই অল বাংলাদেশ, এবং কি কথাবার্তা মেশিনের প্রকার খুবই ভালো, আমরা সার্ভিস দিই সবাইকে ইনশাল্লাহ। আমরা সবাইকে নিয়ে ভালোবাসা নিয়ে মিল মহব্বতকে নিয়ে কাজ করা আমাদের খুবই অভ্যস্ত ভাই আলহামদুলিল্লাহ। আপনার দোকানের লোকেশনটা বলুন। দোকানের লোকেশন হচ্ছে আপনার সাভার বাইবেল ইপিজেড বা বলিউড স্টেশন, আমাদের দুইটা শোরুম আছে, আপনার যে কোনো জায়গাতে আসলে হবে ইনশাআল্লাহ। আর দোকানের নাম্বার হচ্ছে 01675506794। তো লং ভিডিওটা হচ্ছে সবাই না টেনে ফুল ভিডিও দেখবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে একটা ভালো ঠিকানা পেলে ইনশাআল্লাহ ভালো হবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।